আজকের ইফতারিটা ডেলিশিয়াস এবং খুবই ইয়ামি ইয়ামি হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে হচ্ছে পাকা আমের হচ্ছে আমি বানাবো, লাচ্ছি বানাবো। যেটা হচ্ছে আমি আমের সিজনে পিউরি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকে কাঁচা আমেরও শরবত করব। তো আমি পরিমাণ মতো হচ্ছে পিউরি নিয়ে নিছি, আর হচ্ছে নিয়ে নিলাম মিষ্টি দই। যতটুকু পরিমাণে পিউরি নিছি ততটুকু পরিমাণে হচ্ছে আমি মিষ্টি দইটা নিয়ে নিছি, আর দিয়ে দিব সামান্য পরিমাণে মিল্ক। যেটা হচ্ছে আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন, তবে আমি মিল্ক দিচ্ছি। পরবর্তীতে মিল্কটা আপনারা অ্যাড করতে পারেন, তবে আমি সম্পূর্ণটা মিল্ক দিয়ে তৈরি করব। আর এটা আমি যতটুকু পরিমাণে তৈরি করছি সেটা হচ্ছে আমরা অনেকেই খেতে পারতাম, তবে আমরা অনলি 3 জনে খেয়েছি। তো আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। দেখেন কতটুকু ঘনত্ব হয়েছে। তো এটাকে আমি 6-7 জনকে খাওয়ানো, 6-7 জনের মধ্যে এটাকে একদম আরও একটু পাতলা করা যেত। যেহেতু আমরা 3 জনের ছিল, তাই আমরা বেশিটা করি নাই। আর এইখানে যদি বরফ কুচিটা দিয়ে যেত আরও টেস্টটা বেড়ে যেত, একদম অন্যরকম হতো। যেহেতু আমাদের ঠান্ডার প্রবলেম, তাই আমরা বরফ কুচিটা এখানে দিই না। যতটুকু সম্ভব হচ্ছে দুধটা দেন, হচ্ছে পিউরিটার হচ্ছে দইটা ঠান্ডাটা ছিল ততটুকু পরিমাণে আইসটা দিয়ে আমি হচ্ছে এই লাচ্ছিটা তৈরি করছি একদম নর্মালিভাবে। এখানে কোনো এক্সট্রা চিনি দেওয়া হয় নাই, কারণ আমটার দইটায় মিষ্টিটা কাভার করে ফেলছে। যারা হচ্ছে বেশি মিষ্টি পছন্দ করেন তারা একটু সুগার দিতে পারেন, তবে আমাদের সুগারের প্রয়োজন হয় নাই। তো দেখেন অনেক সুন্দর হচ্ছে লাচ্ছিটা তৈরি হয়ে গেছে ইয়ামি। তারপরে হচ্ছে আমি যেটা কাঁচা আম ফ্রোজেন করে রাখছিলাম চিরচির করে, এটা হচ্ছে ফজলি আমটাই ফ্রোজেন করি আমি সব সময় লাস্ট পর্যায়ে, ফজলি এবং আইসনাটা। তো ফজলিটা একটু মিষ্টি থাকে, আইসনাটা একটু বেশি টক থাকে। তো আমার এই আমটা ফজলি আমটাই ছিল, আইসনাটা আমি মূলত শেষ করে ফেললাম। তো আমি প্রত্যেক বছর রোজা আসলে এই মানে আজকে কয়েক বছর ধরে আম এইভাবে ফ্রোজেন করে রেখে দিই। তো আমি কয়েক টুকরা আম দিয়ে দিলাম, তারপর হচ্ছে পুদিনা পাতা, একটু পরিমাণে হচ্ছে ধনিয়া পাতা, আর সামান্য পরিমাণে যদি মরিচের ঝাল বেশি থাকে এটার টেস্ট অনুযায়ী আপনারা দিবেন। তো আমি হাফ হাফ হচ্ছে মরিচ দিয়ে দিছি। তারপরে হচ্ছে লবণ দিব। আর এই কাঁচা আমের শরবতে লবণ দেওয়াটা একদম জরুরি, কারণ যেহেতু টক জিনিস, তার জন্য ইচ্ছা করলে এইভাবে আপনি ব্লেন্ড করে শরবতটা খেতে পারেন যারা হচ্ছে সুগারের প্রবলেম। তো আমি হচ্ছে এখানে সামান্য পরিমাণে সুগার দিব, যা হচ্ছে টকটাকে কাভার করে ফেলবে। তা আমাদের আমাদের হয় যারা আমরা সুগারের পরিমাণটা কম খাই, কিন্তু যারা অতি তাপমাত্রা সুগার বা মিষ্টিটা পছন্দ করেন তারা একটু কম বেশ দিতে পারেন। তা আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিব। তারপরে হচ্ছে ব্লেন্ড করার পরে বাকিটুকু পানি আমি আবার মিক্স করব। আর আমটা যেহেতু আমি ফ্রোজেন ছিল, তাই এটার মধ্যে আইস জমানো ছিল, তাই বেশি একটা আইস দেওয়া যাবে না। এটা তো যদি আইস দেওয়া হয় অসম্ভব টেস্ট হয়। তো যেহেতু আমরা বেশি ঠান্ডা খেতে পারি না, তাই পরিমাণটা চেক করে হচ্ছে ঠান্ডাটা আমরা খেয়ে থাকি। আর এমনিও সত্যি কথা বলতে মানে আমাদের গ্রামে যখন থাকতাম তখন কলের পানিটা অসম্ভব টেস্ট ছিল। তো এখন ফ্রিজের পানিটা ঠান্ডাটা আসলে মানুষের ক্ষতি করে। তো আমার তো দেখেন হয়ে গেছে হচ্ছে আমের শরবত আর লাচ্ছি। এখন দেখেন অসম্ভব নয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।